ভালো না লাগলে টাকা লাগবে না, কাস্টমারে বলি। আপনি ছাড়ি দেন, ওই যে অনলাইন ছাড়ি দেন, আমার নাম ছাড়ি দেন, ভোলা তোলা ঝালমুড়ি, ভোলা তোলা তুই জানেন, ছাড়ি দেন আপনি, সমস্যা নাই, আমার ভালো হবে। আপনি ছাড়ি দেন আব্বা, আমার কাস্টমার বলি, ভালো না লাগলে টাকা লাগবে না, আমার কাস্টমারে বলি। তোরা যা তো অনলাইন ছাড়ি দে বাবা। হ্যাঁ, স্পেশাল করে বানান। হ্যাঁ, ভালো লাগলে টাকা লাগবে না, আপনি তো এদের থাকলে সোজা স্পেশাল ফেসপেশাল বুঝিলে আমি বুঝি কম বা লক্ষ মানুষ তো বুঝি। এই 11 আমি বিক্রি করি রাত 10টা মতো, 1700 1800 2000। আমি চালাই মোট 60 টাকা, 10টা মধ্যে জেলখানা মোড়ে, এখানে থাকবে 15 দিত।